হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি বলবো যে ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সঙ্গে সঙ্গে ইঞ্জিন অয়েল ফিল্টার চেঞ্জ করা অবশ্যই জরুরি। তো ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় ইঞ্জিন অয়েল ফিল্টারের জায়গাটা ভালো করে ন্যাকড়া দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা করে নেবেন, পুরো ক্লিন করে নেবেন। তারপরে আপনি নতুন ইঞ্জিন অয়েল ফিল্টার গাড়িতে ইনস্টল করবেন। তো এটা অবশ্যই জরুরি।